মনোজ মিত্রের লেখা সুখসারি। সুখ বলেই আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলেই আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। সুখ বলে আমার একটু আদার কুচি মুচি গালে দাও না, বালিশের নিচে দেখো। বাবা কদিন যা প্যাঁচ প্যাঁচে বর্ষা গেল, আজ তবু একটু আলোর মুখ দেখা যাচ্ছে। সুখ বলেই আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাকা, শাড়ি বলেই আমার রাধার নামটি তাতে লেখা। ভগবান, সকাল বেলা যেই একটু কেষ্ট নাম শুরু করব, অমনি আমার কেষ্ট খ্যাকর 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 খ্যাকর। খবরদার খবরদার, আমাকে তুমি ভেঙচি কাটবে না। না, ফুল বেল পাতা দিয়ে পূজা করবে। আমি মরছি দম আটকে, আর মদন মোহন হচ্ছে মদন মোহন। এই আর্লি মর্নিং এ এই দমকটা আর গেল না। যাবে না, যাবে না, যতদিনে আমি বেঁচে আছি কিছুতেই যাবে না। সব চালাকি, সব আমার পেছনে লাগা। পেছনে লাগা? ওনার সঙ্গে ইয়ার্কি মারতে আমি কাশছি যেন। তাছাড়া কি? হ্যাঁ, তাছাড়া কি? হাজার দিন বলি এই সময়টা একটু বাপু চেপে চুপে থাকো, না হয় কলতলায় গিয়ে বসো। এই ভোরবেলাটা এই একটুখানি সময় তুমি আমাকে ছেড়ে দাও, তারপর সারাদিন তো পড়ে থাকছে, প্রাণ ভরে তোমার বোমা পাঠিও। বোমা ফাটিও, এই সময়টা ছেড়ে দাও। এই সময়টা বলে আমার প্রাণান্তকর অবস্থা হয়। এই সময়টাই নাকি চেপে থাকো। আবদার, উনি গান বাজনা করবেন, উনি জলসা করবেন। বেগম আক্তার। কি বললে? বেগম আক্তার? এত বড় কথা! বেশ করেছি, বেশ করেছি। সারাটা জীবন আমার জ্বালিয়ে পুড়িয়ে দিল। সারাটা জীবন জ্বালিয়ে পুড়িয়ে দিলাম না? বলি আছো কেন? হ্যাঁ, আছো কেন আমার সঙ্গে? ছেলেদের কাছে গিয়ে থাকলেই তো হয়। এক ছেলে আসাম, এক ছেলে দিল্লি। ঠান্ডা মন্দিরে গিয়ে উঠলেই তো পারো। ফেলে রেখেছে কেন আমার জিম্মায়? বলি বলি তুমি না থাকলে কিসের ভাবনা গো? ঝাড়া হাত পা তেত্ত করব, ধম্ম করব নিজের মনে। নাও ওষুধটা ধরো। থাক, আর ভালোবাসা দেখাতে হবে না। বইয়ে গেছে, বইয়ে গেছে। এই রইল টেবুলের উপর। ক্ষমতা নেই এক করার, রাগ আছে পেট ভরা। এই যে এই বালিশগুলো রোদ্দুরে দিতে হবে। সেই আমার পারবো না দিতে। দেখি কোন ছুরি এসে ওনার বালিশগুলো গরম করে দিয়ে যায়। সকাল থেকে কোনো ভালো কথা নেই গো, ঠাকুরের নাম নেই, খালি খা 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 খা। যত অলক্ষণে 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 অলক্ষণে। ওরে আমার সুলক্ষণা, করলেন ময়ূরে। হ্যাঁ, তাই তাই এই সংসারে যেটুকু যা করলেন আমি আসার পরেই হইয়েছে। কি ছিল? হ্যাঁ, কি ছিল? নতুন বউ ঘরে পা দিয়ে দেখলুম কলাই থালায় ভাত খাচ্ছে। একটাও কাঁসার থালা ছিল না গো। না, ছিল না গো। উনি সব ওনার বাপের বাড়ি থেকে বয়ে বয়ে এনেছিলেন গো। কি? তুমি তুমি এই সাত সকালেই আমার বাপ তুললে? এত বড় খারাপ কথা! যেমন মানুষ
তুলে কিছু অন্যায় করিনি। কেন কেন আমার বাবা তোমাদের কোন পাকা ধানে মই দেছিল গো? মই দেবেন কেন গো? লাঠি ঘোরাতেন গো। চালিয়াত, দেশ বিখ্যাত চালিয়াত। বের পরে মেয়েকে দেখতে আসতেন, আর শীতল পাটি, দুধের বাটি কিনে কিনে দিয়ে চলে যেতেন। টাকার গরম দেখিয়ে যেতেন। বেঁকা মতো একখানা লাঠি ছিল, সেখানে আমার বাবা নাকের ডগায় ঘোরাতেন। নাকের ডগায় ঘোরাতেন? কেন কেন গেছিলেন কেন বড় লোকের মেয়ে ঘরে আনতে? গিয়েছিলেন বলেই তো তুমি কালো মেয়ে উদ্ধার হয়েছিলে গো। কত বড় রাজপুত্রের হাতে বাবা আমাকে তুলে দিয়েছিল রে। তিনিও কত বড় লোক ছিলেন, সব আমার জানা আছে রে। ওয়েট, একখানা সাইকেল কিনে দিয়েছিলেন বেতে। সেটা সাইকেল না ঢেকি? এমন তার সিট, বসতে গেলে হাঁপড়ের মতো না পায়, আর পোঁদে চিমটি কাটে। ঢেকি মার্কা সাইকেল। ঢেকি মার্কা সাইকেল চিমটি কাটে? শ্বশুরের জিনিসে যদি এত চিমটি, সাইকেলটা না নিলেই তো হতো। তখন তো হাগারের মতো খাই খাই করেছিলে, যা পাওয়া যায় একেবারে শুষে নেছিলে। এতটুকুও চক্ষু লজ্জাও ছিল না গো। ও তুমি যাই বলো বাপু, তোমার বাপ লোকটা মোটে সুবিধের ছিল না। তোমার বাপ কত সুবিধের লোক ছিলেন সব মনে আছে। আমার অমন সুন্দর কাঁসার গারুটা গো, বিয়ের 7 দিন না যেতে যেতে সুড়ি বাড়ি বেচে মদ খেয়েছিল। আস্তে, আমার অমন সুন্দর কাঁসার গারু বেচে মদ খেয়েছিল। আরো আস্তে, আরো আস্তে, আমার কাঁসার গারু বেচে মদ খেয়েছিল। সে তো তোমার উপর রাগ করে। আসলে তুমি তো একটা অপয়া। তোমাকে বিয়ে করার 3 দিনের মধ্যে আমার ওকালতি ফেলের খবর এলো। বাবা তখন রাগ করে ওই গালু বেচে দিয়ে সেলাইর একটু খেয়েছিলেন। আমাকে বে করার আগে 3 দিনের মধ্যে ওনার ফেলের খবর এলো। আমাকে বে করার আগে তো উনি মোটেই ফেল করেননি। এন্ট্রান্সে 2 বার ডাব্বা খাননি, তৃতীয়বার টুকে পাস করেননি। আজ থেকে অন্য ঘরে তুমি আমার বিছানা করে দেবে। বেঁচে যাই, তাহলে তো আমিও একটু হাত পা ছড়িয়ে নিজের মতো থাকতে পারি গা। মাঝরাতে কেউ যেন জল জল করে নাচা চায়, কেউ যেন ভূতের ভয় না গোঙায়। ওরে আমার বীর পুরুষ রে, ভূতে ধরলে উনি টেকাবেন। মরে যাই। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।